হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ এশিয়ান পেইন্টসের ট্রাক্টর ইমালশন। এই প্রোডাক্টটি আমরা আমাদের ঘরের ভেতরের দেওয়ালে করতে পারি। এটি এশিয়ান পেইন্টের একটি রেডি কালার যার নাম সুপার হোয়াইট। এর 10 লিটার বালতির এমআরপি 2230 টাকা। এটি আপনারা এশিয়ান পেইন্টস এর অথরাইজড ডিলারের পেইন্ট শপে পেয়ে যাবেন। এই প্রোডাক্টের বৈশিষ্ট্য 1 লিটারে কভারেজ পাবেন 130 থেকে 150 স্কোয়ার ফিট, সঙ্গে পাবেন সুন্দর স্মুথ ফিনিশ ও 3 বছরের পারফরম্যান্সের ওয়ারেন্টি। এই প্রোডাক্টটি আমাদের থেকে ক্রয় করতে হলে আজই যোগাযোগ করুন 7001385140 নম্বরে। নির্ভরতা ও ভরসার একটাই ঠিকানা, এশিয়ান পেইন্টস কোম্পানির অথরাইজড ডিলার মোদক পেইন্টস অ্যান্ড হার্ডওয়্যার। এখানে ডিজিটাল কম্পিউটার মেশিনে আপনার পছন্দমতো রং ম্যাচিং ও তৈরি করার সুব্যবস্থা আছে। বিশদ জানতে আজই যোগাযোগ করুন মোদক পেইন্টস অ্যান্ড হার্ডওয়্যার। হাউস পেইন্টিং রিলেটেড আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ও আপনাদের ফিডব্যাক আমাদের কমেন্টে জানাতে পারেন।